Hello everyone, it's me Niharika Madhuri and you watch me on my channel Care by Niharika Madhuri. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা নিয়ে এসেছি কম টাকার মধ্যে কিভাবে একটা ভালো গোল ফেশিয়াল করা যায়। কম টাকায় বাসায় বসেই করা যাবে আর এটা খুবই পরিচিত একটা ফেশিয়াল কিটস যেটা আমরা যে কোনো জায়গায় খুঁজে দেখলে পেয়ে যাব। আমি এটা কিনেছি নিউ মার্কেট থেকে, গাউসিয়া থেকে। তো আপনাদের ইচ্ছা করলে আপনারা সেখান থেকে কিনে নিয়ে আসতে পারেন। আমি ছবি দেখিয়ে দিব বিকজ আমি এই ফেশিয়াল কিটসটার প্যাকেটটা ফেলে দিয়েছি। কারণ হচ্ছে আমরা সবাই জানি যেহেতু করোনার জন্য আমাদের বাহিরের কোনো জিনিস বাসায় আনলে সেটার প্যাকেট ফেলে দিতে হয়, সেই জন্য আমি প্যাকেটটা ফেলে দিয়েছি। বাট এটার জিনিসগুলো আমার কাছে রয়ে গিয়েছে যেগুলো দিয়ে আজকে আমি ফেশিয়াল করে দেখাবো। এখানে 3টা স্টেপ আছে। পাশে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার প্যাকেটটা। এটার ফার্স্ট স্টেপ হচ্ছে মাসাজ। এখানে একটা মাসাজ ক্রিম আছে, এটা ভালো অ্যামাউন্টেই ছিল বিকজ আমি ফেশিয়াল করে এটা মোটামুটি কমিয়ে ফেলেছি। এটা আপনারা অনেকবার করতে পারবেন, 3-4 বার অ্যাটলিস্ট ফেশিয়ালটা করতে পারবেন। সেকেন্ড স্টেপে হচ্ছে এটার জেল। এখানে লেখা আছে ফেশিয়াল জেল, ফেশিয়াল ম্যাসাজ এবং সব কিছু লেখা আছে। সো এটা হচ্ছে ফেশিয়াল ম্যাসাজটা। এটা অনেকটা অ্যামাউন্টে ছিল। এটা দেখতে অনেকটা গোল্ড টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা শাইনি এবং গোল্ড টাইপের। আর এটা হচ্ছে গোল্ড প্যাক। এটা অনেক অল্প হয়ে গিয়েছে কারণ এটা একটু বেশি লাগে, মুখে দিতে একটু বেশি লাগে। যাই হোক, এটা অনেক ভালো, এটা অনেকখানি ছিল, পুরাটা ভর্তি। যেহেতু এখানে মাত্র 3টা স্টেপ আছে, সো আমাদের ফেশিয়াল করার জন্য আরও 1টা বা 2টা স্টেপ মাস্ট দরকার পড়ে। সেই জন্য আপনারা নিয়ে নিতে পারেন একটা ক্লিনজিং মিল্ক। যেহেতু আমি ক্লিনজিং মিল্ক সেইভাবে ইউজ করি না, আর তাছাড়াও আমি যখন ফেশিয়াল করছিলাম তখন আমার মুখে কোনো মেকআপ ছিল না, সো দ্যাট আমার তেমন ক্লিনজিং মিল্কের দরকার ছিল না। আমি জাস্ট নর্মাল একটা ক্লিনজার দিয়ে আমার মুখটা ফ্রেশ করে নিয়েছিলাম। তো তাই আমাদের একটা দরকার ফেস ওয়াশ অ্যান্ড একটা স্ক্রাব মাস্ট দরকার ফেশিয়ালটা করার জন্য। আরেকটা হচ্ছে টোনার। তো আমি একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি যেটা আমার ফেভারিট ফেস ওয়াশ। এটার দামও অনেক কম, এটা মেবি 200 থেকে 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে চারকোল ফেস ওয়াশ। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফেস ওয়াশও নিতে পারেন, বাট এটা আমার যেহেতু রিসেন্ট ফেভারিট ফেস ওয়াশ সেই জন্য আমি এই ফেস ওয়াশটাই আজকে ইউজ করব। আর সেকেন্ড স্টেপে আমি যেটা ইউজ করবো এটা হচ্ছে এভার ইউথের ওয়ালনাট স্ক্রাব, যেটা হয়তো আপনারা অনেকেই চিনেন কারণ এটা অনেক পুরানো একটা প্রোডাক্ট যেটা সবাই মোটামুটি আমরা চিনি। বেশি টাইম ওয়েস্ট না করে আমরা চলো ফেশিয়ালটা শুরু করে দিই। ফেশিয়ালের প্রথম স্টেপে আমরা ফেস ওয়াশটা ইউজ করে নিব। আর ফেস ওয়াশটা দিয়ে আমাদের ফেসটাকে সুন্দর করে ডিপলি ক্লিন করে নিব। এতে করে আমাদের ফেশিয়ালের স্টেপগুলো করাতে অনেক বেশি ইজি হবে এবং কাজটাও অনেক ভালো করবে আমাদের স্কিনে। তো সুন্দর করে আমরা একটা অ্যামাউন্টে ফেস ওয়াশটা নিয়ে তারপর পানি দিয়ে পুরো মুখে আলতো করে ম্যাসাজ করে নেব। সাইডে যে ভিডিওতে দেখা যাচ্ছে সেইভাবে আমরা ম্যাসাজ করে ইউজ করে নেব। তারপর সেকেন্ড স্টেপে আমরা স্ক্রাব করে নেব। স্ক্রাবটা অনেক বেশি ইম্পর্টেন্ট বিকজ আমাদের পোর্সগুলা, আমাদের লক পোর্স বা আমাদের বন্ধ যে পোর্সগুলো থাকে সেইগুলোকে ওপেন করার জন্য আমাদের স্ক্রাব অনেক ভালো কাজ করে। আর ওয়ালনাট স্ক্রাবের জন্য সবচেয়ে বেস্ট। সেই জন্য আমি এই স্ক্রাবটা আজকে এই ফেশিয়ালের সাথে অ্যাড করেছি বিকজ গোল্ড ফেশিয়ালের মধ্যে একটু ভালো একটা ইফেক্ট আসার জন্য একটা ভালো স্ক্রাবের অনেক দরকার। আপনাদের কাছে যদি কোনো গোল্ড স্ক্রাব থাকে সেটা ইউজ করতে পারেন। আমার কাছে যেহেতু কোনো গোল্ড স্ক্রাব নাই তাই আমি এই স্ক্রাবটা ইউজ করছি। আপনারা পাশের ভিডিওর মতো করে ম্যাসাজ করে নেবেন এবং সুন্দর করে তারপর মুখটাকে ওয়াশ করে নেবেন। এরপর আমরা ফেশিয়াল কিটসের ফার্স্ট স্টেপে চলে যাচ্ছি। আর ফার্স্ট স্টেপের মধ্যেই যেটা আছে সেটা হচ্ছে ম্যাসাজ ক্রিম। ম্যাসাজ ক্রিমটা অনেক অ্যামাউন্টে থাকে, আপনারা ইচ্ছা করলে অনেক ভালো মতো ম্যাসাজ করতে পারবেন, ইচ্ছা করলে গলা পর্যন্ত ম্যাসাজ করতে পারবেন বিকজ আমাদের গলাতেও অনেক রকমের ট্যান পড়ে থাকে। সেই জন্য একটা ভালো অ্যামাউন্টের ম্যাসাজ ক্রিম নেবেন। আপনারা পাশের ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আমি ইউজ করেছি এটা। সেভাবে নিয়ে একটু ওয়াটারের সাথে মিক্সড করে তারপর বা আপনার ফেসে ওয়াটার দিয়ে নিতে পারেন। তারপর সুন্দর করে অনেকক্ষণ ম্যাসাজ করতে হবে, আনুমানিক 5 থেকে 10 মিনিট ম্যাসাজ মাস্ট করতে হবে। আর ম্যাসাজটা অনেক আলতো মতো করতে হবে, কখনোই জোরে ম্যাসাজ করা উচিত না আমাদের স্কিনের জন্য, এটা আমাদের স্কিনের জন্য ক্ষতিকর। খুব সুন্দর করে ম্যাসাজটা 5 থেকে 10 মিনিট সার্কুলার মোশনে ম্যাসাজ করে তারপর এটাকে
ওয়াশ করে নিতে হবে। আপনার ইচ্ছা করলে ওয়াটার দিয়ে ওয়াশ করে নিতে পারেন, আবার আমার মতো টাওয়াল দিয়েও ওয়াশ করে নিতে পারেন। তারপর আমাদের ফোর্থ স্টেপ যেটা, সেটা হচ্ছে জেল। এই জেলটাও ভালো একটা অ্যামাউন্টে ছিল। এটা আপনার পছন্দ মতো অ্যামাউন্টে, এটা খুব একটা বেশি নিতে হবে এরকম না। এটা আসলে স্কিনটাকে একটু শাইনি করতে সাহায্য করে। আমাদের যে স্কিনে একটা গোল্ডেনিশ ভাবটা আসবে, সেটা এটার থেকেই আসে। আমরা নিয়ে সুন্দর করে আমাদের মুখে মাসাজ করতে হবে, অনেকক্ষণ মাসাজ করতে হবে। তা 5 মিনিটস মাসাজ করলে এটা যথেষ্ট, বিকজ আমরা মাসাজ ক্রিম দিয়ে অলরেডি মাসাজ করেছি। এটা জাস্ট একটু শাইনি ভাব আনার জন্য আমরা মাসাজটা করে থাকবো। এই মাসাজের মাধ্যমে পরে আমরা কিছুক্ষণের জন্য এই জেলটা আমাদের মুখে রেখে দিব। আর এই জেলটা কিছুক্ষণ রাখার পর একটা সময় যখন একটু ড্রাই হয়ে যাবে আমাদের স্কিনে, তখন আমরা এটা স্কিন থেকে তুলে ফেলবো। তখন আমরা মুখটাকে সুন্দর করে ওয়াশ করে এরপরে আমরা আমাদের এই প্যাকটা লাগিয়ে নেব। এই প্যাকটা আমাদের একটু জেল টাইপের ফর্মুলা, তো এটা নিয়ে পুরো মুখে এইভাবে যেভাবে আমি পাশে দেখাচ্ছি সেইভাবে আমাদের পুরো মুখে এটা লাগিয়ে নিতে হবে, এবং লাগিয়ে এটা কিছুক্ষণের জন্য রাখতে পারেন। আর এটা অনেকটা ঠান্ডা ঠান্ডা আমাদের একটা ভাব দেয়, অনেকটা সুদিং জেলের মতো এটা কাজ করে। তো এটা আমাদের মুখে কিছুক্ষণ রাখার পর মেবি 10 মিনিটস রাখলে আমাদের মুখে ভালো মতো এটা শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়ার পর আমরা এটা যেহেতু শুকিয়ে মুখের সাথে লেগে যায়, তখন আমাদের হাতে আবার পানি নিয়ে তারপর এটাকে ধীরে ধীরে মাসাজ করে তারপরে ওয়াটার দিয়ে ধুয়ে ফেলতে হবে। 15 মিনিট রাখাই যথেষ্ট। এর বেশি কারোরই লাগার কথা না, বাট যদি লাগে তাহলে 15-20 মিনিটের মধ্যে উঠিয়ে ফেলবেন। বাট অবশ্যই জলদি করারই চেষ্টা করবেন। তারপর লাস্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে রোজ ওয়াটার। রোজ ওয়াটার আমাদের স্কিনকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। আমাদের ফেস ওয়াশ করলে, আমাদের ফেসে প্যাক লাগালে, যে কোনো কিছু করার পর আমাদের একটা টোনার মাস্ট ইউজ করা উচিত। যেহেতু আমি টোনার তেমন ইউজ করতে পারি না, সেই জন্য আমি রোজ ওয়াটার ইউজ করে থাকি। আর যদি আপনি ফ্রিজে রেখে একটু ঠান্ডা রোজ ওয়াটারটা ইউজ করেন, তাহলে আর একটু বেশি ভালো কাজ করবে। তো এটাই ছিল আজকে আমার ফেশিয়াল কিটস, কম দামি একটা গোল্ড ফেশিয়াল কিটসের রিভিউ। ভালো মতো ইউজ প্রসেসটা দেখিয়ে দিয়েছি আমি। আপনারা অবশ্যই ইউজ করতে পারেন এই ফেশিয়ালটা, বিকজ এই ফেশিয়ালটা ইউজ করার পর আমার মুখে নতুন কোনো পিম্পলস হয়নি, বা কোনো ব্রেকআউটস বা কোনো ইচিং, কোনো সমস্যাই হয় নাই। সো দ্যাট আমি বলতে পারি যে অনেক কম টাকার মধ্যে এই ফেশিয়ালটা অনেক ভালো। অনেক দামি দামি ফেশিয়ালও কিন্তু মানুষকে স্যুট করে না, বাট এই ফেশিয়ালটা ভালোই মোটামুটি একটা স্যুট করে গিয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্কিনে একটা ভালোই একটা ফ্রেশনেস, গ্লো চলে আসছে। তো আমি অবশ্যই রেকমেন্ড করতে পারি যে অল্প টাকার মধ্যে এই ফেশিয়ালটা অনেক ভালো। কোনো রকমের অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আমার ফেসবুক পেজেও আমার সাথে অ্যাড হতে পারেন। আমার ফেসবুক পেজের নামও কেয়ার বাই নিহারিকা মাধুরী। সেখানেও আমি নানান ধরনের ভিডিও আপলোড করে থাকি। আজকের এই ফেশিয়ালটা এই পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে, এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওকে লাইক করে যাবেন, এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে যাবেন, এবং পাশে যে বেল আইকন আছে সেখানে অবশ্যই অন করে রেখে যাবেন, যাতে নোটিফিকেশানটা খুব ইজিলি আপনার কাছে যেতে পারে।